আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত কার্যকরী এবং সুপরিচিত একটি ঔষধ। নাকে প্রদাহ, নাকে সর্দি-জড়া, চোখে প্রদাহ, ভ্রমণজনিত পীড়া, ঠান্ডা কাশিতেও অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যার নাম হচ্ছে হিস্টাচিন। প্রতিটি ওষুধে রয়েছে ক্লোরফিনামাইন মিলেট 5 mg। প্রতি ইউনিট ওষুধের দাম মাত্র 29 পয়সা। প্রতিদিন 3 থেকে 4টি ওষুধ সেবন করা যায়। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।